হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেকশাইন ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা জানবো যে রেলওয়ে টিকিট কিভাবে কাটতে হয়। তো রেলওয়ে টিকিট কিভাবে কাটতে হয় সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো বন্ধুরা, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলেই আপনারা মোবাইল বা কম্পিউটারে অতি সহজেই আপনাদের টিকিট নিজে নিজেই কাটতে পারবেন। তো রেলওয়ে টিকিট কাটার জন্য সেখানে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয়। তো সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা কিভাবে বানাতে পারবেন, তো তার জন্য আপনারা আমার আগের ভিডিও দেখতে পারেন, সেই ভিডিওর লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেইখান থেকে আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। তো সেই ভিডিও দেখলেই আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড বানিয়ে নিতে পারবেন। তারপরে আপনারা আপনাদের রেলওয়ে টিকিট কিভাবে কাটবেন আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই আমরা গুগল ক্রোম খুলে নেব, তারপরে এখানে আমরা আইআরসিটিসি লিখে সার্চ করে দেব। তো আইআরসিটিসি লিখে সার্চ করে দিলে সবার প্রথমেই যে অফিসিয়াল ওয়েবসাইট সেইটিতে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম পেজ চলে আসবে। তো এইখানে একটি পপ আপ চলে আসবে, তো এইখানে আমরা ওকে করে দেব। তো ওকে করে দেওয়ার পর দেখুন ডান দিকে 3 ডট দেখা যাচ্ছে। তো আমরা ডান দিকে সবার প্রথমে যাব, আগেই আমরা ট্রেন সার্চ করব না। তো আমাদের প্রথম লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করার জন্য আমাদের ডান দিকে 3 ডটে ক্লিক করতে হবে, তো লগ ইনে ক্লিক করে দিতে হবে। তো তারপরে এইখানে দেখুন এইরকম চলে আসবে। তো এইখানে আমাদের করতে হবে কি, ইউজার আইডি এবং পাসওয়ার্ড এইখানে আমাদের দিয়ে দিতে হবে। তো আমরা এখানে ইউজার আইডি দিয়ে দেবো, তারপরে এইখানে আমাদের পাসওয়ার্ড দিয়ে দেবো, যে পাসওয়ার্ডটি আমরা তৈরি করে নিয়েছি রেলওয়ের জন্য, রেলওয়ে টিকিট কাটার জন্য, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড এইখানে আপনারা বসিয়ে দেবেন। তারপরে আপনারা ক্যাপচার কোড দিতে পারেন এবং লগ ইন ওটিপিতে ক্লিক করতে পারেন। তো ওটিপিতে ক্লিক করলেই আমাদের মোবাইলে কিন্তু ওটিপি চলে আসবে। সাইন ইন করার সময় সাইন ইন করব, তো দেখুন আমাদের মোবাইলে ওটিপি চলে এসছে। তো সেই ওটিপি আমরা এখানে দিয়ে দেবো। যদি আপনারা ক্যাপচার কোড দেন তাহলে ওটিপি আপনাদের এইখানে দিতে হবে না। তো ওটিপি আমাদের মোবাইলে যেটি চলে আসবে সেই ওটিপি আমরা এখানে বসিয়ে দিয়ে সাবমিট করে দেবো। তো সাবমিটে ক্লিক করলে আপনাদের সামনে এরকম চলে আসবে। তো ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন ফ্রম টু, তো ফ্রম মানে যেই স্টেশন থেকে আপনারা যাবেন সেই স্টেশনের নাম আপনারা এখান থেকে সার্চ করে নেবেন। তো স্টেশনের নাম সার্চ করলে এখানে কিন্তু চলে আসবে। তো আমরা এখানে স্টেশন সিলেক্ট করে নেব। তো নেওয়ার পর যেই স্টেশন পর্যন্ত যাব সেই স্টেশনের নাম এইখানে আমরা দিয়ে দেবো। তো তাহলেই কিন্তু সেই স্টেশনের নাম এইখানে চলে আসবে। তো তখনই আমরা এইখানে সিলেক্ট করে নেব। তো নেওয়ার পর এখানে জেনারেল থাকবে, আমরা জেনারেল কাটবো। তৎকাল কাটলে আপনারা তৎকাল দিতে পারেন। তো তারিখ সিলেক্ট করে নেব। তো তারিখ সিলেক্ট করে নেওয়ার পর সার্চে ক্লিক করে দেবো। তো সার্চে ক্লিক করার পর একটু লোডিং হওয়ার পর আপনাদের সামনে এইরকম চলে আসবে। তো যেই ট্রেনটি থাকবে সেই ট্রেন এখানে শো করাবে। তো এই প্রথমে দেখুন সেকেন্ড সিটিং, তো সেকেন্ড সিটিংয়ে আমাদের অ্যাভেলেবেল আছে। তারপর স্লিপারেও দেখবো অ্যাভেলেবেল আছে, তারপরে এসিতেও অ্যাভেলেবেল আছে। তো আমরা স্লিপার কাটবো, স্লিপারে ওকে করব। তারপরে 13 তারিখে আমাদের অ্যাভেলেবেল আছে, ওইখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর বুক নাও ক্লিক করে দেবো। তারপর এগ্রিতে ক্লিক করতে হবে। তো এগ্রিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এইখানে আপনাদের করতে হবে কি, প্যাসেঞ্জার ডিটেলস। তো এইখানে আপনারা প্যাসেঞ্জার ডিটেলস এইখানে দিয়ে দিবেন, যে যাবে তার নাম এইখানে বসিয়ে দিবেন, যার নামে টিকিট হবে। তারপরে তার বয়স আপনারা এইখানে দিয়ে দিবেন। তো এইখানে বয়স লিখে দিবেন। তো বয়স লিখে দেওয়া হয়ে গেলে আপনাদের জেন্ডার সিলেক্ট করে নিতে হবে, মেল না ফিমেল। তারপরে এইখানে ইন্ডিয়া থাকবেই। তো আপনারা এইখান থেকে সিট আপনারা চুজ করে নিতে পারেন। তো আমি সাইড লিভার দিয়ে দেবো। তারপরে অ্যাড প্যাসেঞ্জারে ক্লিক করলেই আপনাদের সামনে আবারও এরকম চলে আসবে। আপনারা আবার প্যাসেঞ্জার অ্যাড করতে পারেন। তো ম্যাক্সিমাম আপনারা 6টি প্যাসেঞ্জার অ্যাড করতে পারবেন। তো এইখানে তার নাম দেবো, তারপর বয়স, তারপরে জেন্ডার সিলেক্ট করে নেব। তারপরে ইন্ডিয়া থাকবে, সিট সিলেক্ট করে নিতে পারেন, তো না নিলেও চলবে। তো তারপরে আমরা আর প্যাসেঞ্জার অ্যাড করবো না। তো প্যাসেঞ্জার মোবাইল নাম্বার এখানে আপনারা বসিয়ে দিবেন। তো এইখানে আপনাদের প্যাসেঞ্জার মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে। তো সেইখানে আপনাদের টিকিটের জন্য মেসেজ চলে আসবে। তো এইখানে আপনারা প্যাসেঞ্জারের মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। তো তারপরে এইখানে অ্যাড্রেস দিয়ে দিতে হবে। তো অ্যাড্রেস আপনাদের যে অ্যাড্রেসের প্যাসেঞ্জার, তো সেই অ্যাড্রেস আপনারা এখানে বসিয়ে দিবেন। তো এগুলো অপশনাল, এগুলো দিতে হবে না, ডাইরেক্ট এখানে পিন নাম্বার দিয়ে দিবেন। তো পিনকোড, এরিয়া পিনকোড এখানে দিলেই কিন্তু আপনাদের স্টেট এবং ডিস্ট্রিক্ট চলে আসবে। তো তারপরে আপনাদের পোস্ট অফিস সিলেক্ট করে নিতে হবে। তো তারপরে আর কিছুই দিতে হবে না, আপনাদের নিচে যেতে হবে। তো আপনারা ট্রাভেল ইন্স্যুরেন্স করবেন কি না সেইটা এখানে দিতে হবে। তো ট্রাভেল ইন্স্যুরেন্স করলে ইয়েসে ক্লিক করবেন, না করলে নোতে ক্লিক করে দেবেন। তো তারপরে আপনাদের নিচে যেতে হবে। নিচে দেখুন ভীম ইউপিআই, তারপর কার্ড, ডেবিট কার্ড, নেট ব্যাঙ্কিং। তো আমরা ভীম ইউপিআই থেকে পে করব। ভীম ইউপিআই ক্লিক করে কন্টিনিউয়ে ক্লিক করে দেবো। তারপরে আমাদের সামনে একটু লোডিং হবে, লোডিং হয়ে এইরকম আমাদের সামনে চলে আসবে। তো দেখুন অ্যাভেলেবেল 83টি সিট আছে। তো প্যাসেঞ্জার ডিটেলস এইখানে আপনাদের চলে আসবে। সম্পূর্ণ আপনারা এখান থেকে দেখে নেবেন যে ভুল হলো কিনা। তারপর এইখানে ওটিপি চাচ্ছে, তো মোবাইলে ওটিপি চলে এসছে, আমরা এইখানে বুকিং ওটিপি দিয়ে দেবো। তো মোবাইলে যেই ওটিপিটি আপনাদের চলে আসবে আপনারা এইখানে দিয়ে দেবেন। তো ওটিপি আমরা এইখানে বসিয়ে দেবো।
তো ওটিপি বসিয়ে দিয়ে আমাদের কন্টিনিউয়ে ক্লিক করে দিতে হবে। তো কন্টিনিউয়ে ক্লিক করলে আমাদের সামনে এইরকম চলে আসবে। উপরে দেখুন ভীম ইউপিআই, তারপর মাল্টিপল অপশান আছে। আমরা এইখান থেকে পেটিএম দিয়েও পয়সা দিতে পারি। তো মাল্টিপল অপশানে আমরা ক্লিক করে দেব। তো এইখান থেকে পে করে দিলেই কিন্তু আপনাদের টিকিট কনফার্ম হয়ে যাবে। তো আমরা মাল্টিপলে ক্লিক করে দেবো। তারপরে এইখানে আপনারা ফোনপে থেকেও দিতে পারেন। তো পে অ্যান্ড বুকে ক্লিক করলে আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এইখানে ফোনপে নাম্বার বসিয়ে দিয়ে আপনারা সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনাদের মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপি বসিয়ে দিবেন। তারপর পয়সা আপনার অ্যাকাউন্ট থেকে চলে যাবে। তো টিকিট তারপর আপনাদের বুকিং হয়ে যাবে। তো এইভাবে আপনারা টিকিট বুক করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি দেখার পর আপনারা আপনাদের টিকিট অতি সহজেই কাটতে পেরেছেন। তো বন্ধুরা, রিজার্ভেশন টিকিট মানে যেটা জেনারেল টিকিট, সেটা আপনারা যখন তখন কাটতে পারেন। যেই তারিখে আপনাদের অ্যাভেলেবেল থাকবে সেই তারিখেই আপনারা কাটতে পারেন। তো বন্ধুরা, তৎকাল টিকিট কাটার নিয়মও কিন্তু একই রকম। তো যখন আপনারা এসির টিকিট তৎকাল কাটতে যাবেন, তো তখন 10:30টার দিকে আপনাদের কাউন্টার খুলে দেবে, তখন আপনারা কাটতে পারেন। এবং যখন স্লিপার কাটতে যাবেন, তো স্লিপার কাটতে গেলে আপনাদের 11টার সময় কাউন্টার খুলে, তখন কিন্তু কাটতে পারেন। যখন আপনারা তৎকাল করতে যাবেন, তো তৎকাল কাটার সময় আপনাকে জেনারেলের জায়গায় শুধু তৎকাল করতে হবে। সেইখান থেকে আপনারা প্রিমিয়াম তৎকাল করলে কিন্তু প্রিমিয়াম তৎকালও কাটতে পারেন। তো এই ভিডিওতে আপনারা জানতে পারলেন যে জেনারেল টিকিট মানে রিজার্ভেশন টিকিট কীভাবে কাটতে হয়। তো যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, এবং এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে অন করে দেবেন এমনই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।